নাসির, আপনার ফোন বেজে উঠছে। নাসির, আপনার ফোন বেজে উঠছে। ভিউয়ার্স, আপনারা ভিডিওর শুরুতে যে রিংটোনটা শুনতে পারলেন সেই রিংটোনটা বানাতে কিন্তু আমার 1 থেকে 2 সেকেন্ড কিন্তু সময় লেগেছে। আপনি কিন্তু 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনি আপনার নিজের নামে রিংটোন বানাতে পারবেন এবং আপনার বন্ধুদেরকে অবাক করে দিতে পারবেন। আপনার বন্ধুরা কিন্তু আপনাকে বারবার বলতে বাধ্য হবে, ভাই তুমি এটা কীরকমভাবে করলে আমাদের শেখাও। আপনাকে কিন্তু রিংটোনের ইঞ্জিনিয়ার বলবে। সো আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হবে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ফ্রেন্ডস, চলুন ভিডিও শুরু করা যাক। ফ্রেন্ডস, আপনি যে কাজটি করবেন, ফার্স্ট অফ অল আপনার যে ক্রোম ব্রাউজারটা আছে, মানে আপনার যে কোনো ব্রাউজারকে ওপেন করতে পারেন। আমি সাজেস্ট করব আপনারা আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারকে ওপেন করবেন। ক্রোম ব্রাউজারকে ওপেন করার পরে আপনি এখানে লিখবেন যে এফডিএমআর পার্টি লিখে আপনি সার্চ করে দিবেন। আপনার এই কাজটি করতে কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না। আপনি যে কাজটি করবেন এটি লিখে সার্চ করার ফলে ফার্স্টে যে ওয়েবসাইটটা চলে আসবে, আপনি যে কাজটি করবেন এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি এবার যে কাজটি করবেন, এইখানে দেখতে পারছেন যে নেম রিংটোন মেকার। আপনি যে কাজটি করবেন এইখানে নেম রিংটোন মেকারের উপর সিম্পলি ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে আপনি এবার যে কাজটি করবেন এখানে ইয়োর ল্যাঙ্গুয়েজ, আপনি যে কাজটি করবেন এখানে ইয়োর ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করে আপনি ল্যাঙ্গুয়েজটাকে বাংলা করে দিবেন। বাংলা করার পরে আপনার এইখানে যেটা ইচ্ছা আপনি যে কাজটি করবেন এইখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখতেই পারছেন এইখানে কিন্তু লেখা আছে যে ফোনটি রিসিভ করুন, বা এই যা খুশি মানে যেটা লেখা আছে এটাই কিন্তু বলবে। আপনার ফোন বাজছে উঠুন, আবার তোমার একটা ফোন আসছে এরকম কিন্তু বলবে। আপনার যেটা ইচ্ছা আপনি এখান থেকে সেটাকে সিলেক্ট করে দিবেন। সো দেখুন আমি যে কাজটি করব, আমি যে দেখুন আপনার ফোন বেজে উঠেছে। আপনি যে কাজটি করবেন আপনার যেটা ইচ্ছা সেটা দিবেন। সো আমি আপনার ফোন বেজে উঠেছে, আমি এটা চালু করে দিচ্ছি, মানে এই অপশনটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে আপনি যে কাজটি করবেন এইখানে দেখুন আইফোন 7 দেওয়া আছে। আপনি যে কাজটি করবেন শো মোর রিংটোনস, আপনি যে কাজটি করবেন শো মোর রিংটোনসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর রিংটোন, মানে ব্যাকগ্রাউন্ডে যেটা সাউন্ড হবে, মানে ব্যাকগ্রাউন্ডে আপনার নাম তো বলবেই, তারপরে ব্যাকগ্রাউন্ডে তো একটা সাউন্ড দরকার। আপনি যে কাজটি করবেন এখান থেকে আপনার যে কোনো একটা সাউন্ডকে সিলেক্ট করবেন। সো দেখুন আমি এটাকেই সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পরে আপনি যে কাজটি করবেন নেক্সট করে দিবেন। নেক্সট করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু মিউজিকটা কিন্তু সেট হয়ে গেছে। সো আপনি এবার যে কাজটি করবেন, এবার আপনার এই যে এন্টার নেম হেয়ার, আপনি এন্টার নেম হেয়ারের এইখানে ক্লিক করে আপনার নিজের নামটি লিখে দিবেন। সো দেখুন আমি লিখে দিচ্ছি। সো দেখুন আমি ইংলিশে লিখে ফেলছি, এখানে কিন্তু বাংলায় লিখতে হবে। সো দেখুন আপনি যে কাজটি করবেন ক্রিয়েটের উপর ক্লিক করবেন। ক্রিয়েটের উপর ক্লিক করার পরে এখানে প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার সাথে সাথেই দেখতে পারছেন এইখানে কিন্তু আমার রিংটোনটি সেট হয়ে গেছে। দেখতেই পারছেন রিংটোনটি কিন্তু সেভ হয়ে গেছে। সো 3 ডটে ক্লিক করে কিন্তু আপনি রিংটোনটাকে ডাউনলোড করতে পারবেন। সো দেখুন আমি রিংটোনটাকে ডাউনলোড করে নিলাম। সো ফ্রেন্ডস, আপনি এরকমভাবেই খুব সহজে নিজের নামে রিংটোন তৈরি করে সবাইকে চমকে দিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।